হাইকে দমিয়ে রাখার চেষ্টা করতে হবে। হাইম যদি আসে, হাঁচি আসলে আলহামদুলিল্লাহ। আর আল্লাহর নবী বলছেন যখন তোমাদের কারো হাই আসবে তখন তাকে দমিয়ে রাখার চেষ্টা করতে হবে, বাধা দিতে হবে, যাতে করে সেটা বাইরে আসতে না পারে, কোনো মানুষের যেন ক্ষতি না হয়। চিকিৎসা বিজ্ঞান বলছেন, এই নিয়ে অনেক গবেষণা হয়েছে যে আল্লাহর নবী এই হাঁচি দেওয়ার ফলে কেন আলহামদুলিল্লাহ বলতে বললেন, আর হাইম আসলে কেন বাধা দিতে বললেন। হাইম আসলে কার্বন ডাই অক্সাইড, ভিতরের যে গ্যাস, ভিতরের যে ক্ষতিকর রশ্মিগুলো, সেইগুলো বের হয়ে চলে আসে। মানুষ আপনার যখন সামনে থাকবে তার কাছে সেটা চলে যেতে পারে, এই জন্য ক্ষতির সম্মুখীন সে হতে পারে। আর এক মুসলমান আরেক মুসলমানকে ক্ষতি করতে পারে না, এই জন্য যথাসম্ভব যখনই কারো হাইম আসবে তখন সেটা বাধা দিতে হবে। আর হাঁচি আসলে প্রায় ৩,৫০০ রোগ জীবাণু আপনার ভিতরে যেগুলো রয়েছে সেইগুলি বের হয়ে যায়। এই জন্য সাথে সাথে বলার, যখনই হাঁচি আসবে আলহামদুলিল্লাহ বলতে হবে, সুবহানাল্লাহ। আল্লাহ নবী শিখিয়ে দিয়ে গেছে। এটা গবেষণা করতে গিয়ে অনেক কয়েকজন বড় বড় বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী ইসলাম ধর্ম গ্রহণ করেছে। যা আমাদের এটা পরীক্ষার জন্য কত বছর লেখাপড়া করতে হলো, কত যন্ত্রপাতি লাগলো। আর আল্লাহর নবী 1500 বছর পূর্বে বলে গেছেন, হাঁচি আসলে তোমরা আলহামদুলিল্লাহ বলো, আর হাইম আসলে তোমরা সেটাকে বাধা দাও। পাশাপাশি হাইম আসলে শয়তান হাসে, খুশি হয়। আর আমাদের সবসময় টার্গেট থাকবে শয়তান যাতে করে খুশি হতে না পারে, এজন্য বাধা দিতে হবে। আর নামাজের অবস্থায় যদি আপনার হাইম আসে তাহলে আরো খুশি হয়, হ্যাঁ পেরেছি আমার বান্দাকে, আমার দলকে, আমার লোককে আমি পেয়ে গেছি। এই জন্য আল্লাহর নবী বলছেন, যখন তোমার হাইম আসবে তখন কি করো, যথাসম্ভব যেভাবেই হোক তুমি সেটাকে বাধা দাও। হাদিসটি পাবেন সহিহ মুসলিম 4th খণ্ড